নমস্কার বন্ধুরা, আমি সুদীপ্তা খুদেদের পৃথিবীতে আপনাদের সবাইকে স্বাগত। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে ছোট বাচ্চারা যখন ABCD মানে ক্যাপিটাল লেটার স্মল লেটার দুটো লেটারই চিনতে শিখে যাবে, তখন বাচ্চাদেরকে যখন ওয়ার্ড শেখাবেন মানে A ফর অ্যাপল, B ফর বল, যখন ওয়ার্ড শেখাবেন তখন ফোনিক সাউন্ড দিয়ে শেখাবেন। তো এইভাবে বলেছিলাম যে এর ফোনিক সাউন্ড হলো A ফর অ্যাপল, B এর ফোনিক সাউন্ড হলো বা, B ফর বল, এইভাবে বলেছিলাম। কিন্তু যখন বাচ্চাদেরকে এইভাবে কয়েকবার বলা হয়ে যাবে তখন বাচ্চাদেরকে নিজেদেরকে পড়তে দেবেন। ওরা যেন নিজেরা পড়ে, নিজেরা যতবার পড়বে ততবার ফোনিক সাউন্ডগুলো নিজেরা উচ্চারণ করবে, নিজেরা ওয়ার্ডগুলোও বলবে। সেটা কিভাবে সেটা এখনই আমি বলবো। তবে ছোট বন্ধুরা, তোমাদেরকে পড়ে শোনাবে তোমাদেরই একজন ছোট্ট বন্ধু। তাহলে চলো শুনতে থাকো, আর তোমাদের বন্ধুর সাথে কিন্তু তোমরাও বলতে থাকবে মুখে মুখে, তাহলে দেখবে তোমাদেরও প্র্যাকটিস হয়ে যাবে। ছোট্ট বন্ধুরা, তোমরাও আমার সাথে পড়ো। অ্যাপেল, বল, ক্যাট, ডগ, এলিফ্যান্ট, ফিশ, গোট, হর্স, ইঙ্কপট, জোকার, কিং, lion, monkey, nest, orange, parrot, queen, rabbit, sun, tiger, umbrella, van, watch, Xmas tree, yo-yo, the zebra,